না জেনে নিজেকে জড়িয়েছো আমার জীবনের সঙ্গে তা তো নয় মিমি। তুমি আমার জন্য তোমার পরিবার, আত্মীয় স্বজন সব ছেড়েছো। তবু তো তোমাকে পেয়েছি ছোট। তুমি সব কিছুর থেকে অনেক দামি আমার কাছে, অনেক। মিমি, আমার মিমি। তুমি জানো আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তুমি ভাবতেও পারবে না। কিসের ভয়? আমি ভেবেছিলাম আমার জীবন থেকে সুখ নামে দুয়াত পাখিটি চিরদিনের জন্য উড়ে চলে গেল। কঠিনকে ভালোবেসেছো মিমি। কঠিনকে ভালোবাসার যে অনেক জ্বালা। আমি পারবো ছোট, আমি ঠিক পারবো। তুমি আমার পাশে থাকলে আমি সমস্ত কঠিনকে সহজ করে নিতে পারবো। মিমি, তুমি জন্মের পর থেকে যে বাড়িতে বড় হয়েছো, পারবে সেই বাড়িটাকে ছেড়ে থাকতে চিরদিনের জন্য? সেটা কি স্বামীর অপমানের থেকেও বেশি কষ্টকর ছোট? মিমি, I love you. I love you, মিমি. I love you. মিমি, তুমি জানো না, তুমি আমার জীবনে এমন একটা কঠিন সময় এসেছো যে সময় তুমি যদি আমার পাশে না থাকতে মিমি, তাহলে আমি সত্যি জানি না আমি এই লড়াইটা কিভাবে সামলাতাম। এই লড়াই তো বাইরের কারোর সঙ্গে নয় মিমি। এই লড়াই আমার নিজের সঙ্গে নিজের। তুমি আমার সাথে সারা জীবন এরকম করে পাশে থাকবে বলো? কিন্তু মিমি, আমার তোমাকে আরো একটা শর্ত দেওয়ার আছে। কি শর্ত? দেখো, আমার মায়ের সঙ্গে এই জীবনে আমি আর কোনো যোগাযোগ রাখবো না। আর আমি চাইবো না সারা জীবনে তুমিও তার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখো। কি হলো? সারা জীবনের কথা কি এখনই বলে দেওয়া যায় ছোট? মিমি, আমি ছেলে হয়ে যদি বলতে পারি, তোমার বলতে অসুবিধা কোথায়? কি হলো মিমি? ছোট, আমি তোমাকে ভালোবেসে যখন আমার বাবা মা, আমার পরিবার সবকিছু ছাড়তে পেরেছি, তখন আমার কাছে অন্য কিছু সব তুচ্ছ। তোমাকে একটা কথা আমি অনেকক্ষণ ধরে বলবো ভাবছি, কিন্তু বলা হয়ে উঠছে না। কি কথা? আমি সিঁদুর পরলে এত অলৌকিক, এত অপূর্ব লাগতে পারে একটা চেরিকে, এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি মিমি। তুমি আমাকে চেরি বললে? কি মুশকিল, ফুলসজ্জার রাতে নতুন বউকে সব বাড়িতে একটা নাম দেয় নাকি? তার মানে তুমি আমাকে চেরি বলে ডাকবে? জুডো, আমি মানলাম তুমি আমার থেকে দেখতে সুন্দর, তাই বলে তুমি আমাকে এইভাবে অপমান করতে পারো না। কি বলছো তুমি? আমি কি সবার সামনে বলবো নাকি? আমি তো মানে এটা তো খুব পার্সোনাল মিমি, খুব পার্সোনাল। আমি সবার আড়ালে যখন আমরা নিবিড়ভাবে একা থাকবো, এটা তখনকার জন্য মিমি। জুডো, আমার কিন্তু ভালো লাগছে না। বারে
পছন্দ করে বর একটা নাম দিল, তাতেও রাগ। থাক, ওই দেখো রাগ করছো কেন তুমি? আচ্ছা তুমি বলো তো, এটা কি রাগের সময়? আজকের রাতটা তো অনুরাগের রাত। এই রাতটা সারা জীবন মনের মণিকোঠায় তুলে রাখতে হবে তো। কি একটা সত্যি করে কথা বলো তো আমাকে। আমি কালো বলে, আমি তোমার মতো দেখতে সুন্দর নই বলে তোমার আক্ষেপ পায় না? তা হয়। জানি তো। কি জানো? ওই যে তোমার আক্ষেপ হয়। তুমি কালো বলে নয়, তাহলে? তোমার চোখ দুটো দেখে ট্রাফিক পুলিশ সিগন্যাল দিতে ভুলে যায়, এটাই আক্ষেপ। হয়েছে, এখন আর আমার মন রাখার কথা বলতে হবে না। কৃষ্ণকলি আমি তারই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। জানো মিমি, আজ তোমার কথা শুনে আমার অন্য একটা কথা খুব মনে পড়ছে। কি কথা? কথা মানে একটা লাইন। আমাদের মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের ফেস্টে আমরা ওই রাজা নাটকটা করেছিলাম, সেই নাটকের একটা লাইন। আলোয় হাজার জিনিসের সঙ্গে মিলিয়ে তুমি আমায় ফেলতে চাও, অন্ধকারে আমি তোমার একমাত্র হয়ে থাকি না কেন? তুমি আমার সেই অন্ধকারের আড়াল, যার সঙ্গে আমি একমাত্র থেকে যাব আজীবন। ছোট, তুমি আমার সুখে দুঃখে চিরজীবনের জন্য আমার হয়ে থাকবে। আর কিচ্ছু না, আর কোনোদিনও তোমার কাছে কিচ্ছু চাইবো না। প্রাণ ভরে সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি, পেয়েছি প্রাণ ভরে, হারিয়ে তোমায় গোপন রেখেছি। ও ভাই দেখ কাকে নেইছি, দেখ ভাই কাকে নেইছি, দেখ এই দেখ কে। হ্যাঁ তুই ভাই আছিস ভাই, আমার কি যে আনন্দ, কেউ তো দেখে ওকে আনন্দ পাবে না গো, সব তো মুখটা টিচার হাড়ির মতো করে থাকবে, তাই না? চলো দেখিনি, চলো। ঠাকুরজি, আমি কি বলতে বলতে নিয়ে এলাম সারা রাস্তা। চুপ করে থাকতে, বেশি কথা না কইতে, মুখে আঙুল দিয়ে থাকতে। রাঙা দিদি জানিস আজকে না তোর ফাংশনটা দেখতে যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল রাঙা দিদি, কিন্তু কি করবো বল, ওই আমার কপাল খারাপ, সেদিন আমি যেতে পারলাম না। দেখো ছোট ভারী অদ্ভুতভাবে আমার তোর সঙ্গে দেখা হয়ে গেল। সব কথা শুনলে তুমি বুঝতে পারবে যে সত্যি সত্যি অন্তরের টান থাকলে ঈশ্বর কাউকে আলাদা করে রাখতে পারেন না। ঈশ্বরকে কত ডেকেছি, ঈশ্বর আমার কথা শুনেছেন। অন্তত পাখিটা স্বামীকে নিয়ে থাকতে পারবে তো।